আসসালামু আলাইকুম। বেকিং কর্নার বাই জেসমিন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই সুস্থ আছেন এবং ঘরে অবস্থান করছেন। আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাংসটি ভুনা করে রেখেছিলাম। আপনারা যদি মাংস ভুনার রেসিপিটি চান কমেন্ট সেকশনে জানিয়ে দিন। তারপর এখানে আমি হাফ কেজি চাল নিয়ে নিয়েছি এবং এগুলো ভালোভাবে 3-4 বার ধুয়ে নেব, যাতে করে চালের ময়লাটা থেকে না যায়। তারপর একটি বড় পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তারপর আমি 1 কাপ পেঁয়াজ এবং 4-5টা মরিচ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কম অথবা বেশিও দিতে পারেন। এবার কিছুক্ষণ নাড়াতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো বাদামি বাদামি হয়ে আসছে। দেখুন পেঁয়াজগুলোর রং কিরকম বাদামি কালার হয়ে আসছে। এখানে আমি দিয়েছি জিরা, আদা, রসুন, পেঁয়াজ বাটা, টক দই এবং বিরিয়ানি মশলা। লবণ দিতে কিন্তু ভুলবেন না। তারপর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে চালগুলো মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন চালগুলো মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি মাঝারি সাইজের মগগুলো দিয়ে 4 মগ পানি নিয়ে নিয়েছি। এবার আমি 10-15 মিনিটের জন্য ঢেকে দেব। 15 মিনিট পর ঢাকনা খুলে কিছুক্ষণ নাড়িয়ে নিব। খেয়াল রাখতে হবে চালটা যেন সিদ্ধ হয়। আবার 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার মাংস ভুনাটা বিরিয়ানির মাঝে দিয়ে দিব। এবার ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এবার কমপ্লিট হলো আমার বিরিয়ানি তৈরির রেসিপি। এই হলো আমার বিরিয়ানি তৈরির রেসিপির লাস্ট লুক। আশা করি সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।